তো বন্ধুরা ফাইনালি আমি নিয়ে ফেলেছি একটা বয়ার মাইক। এটা হচ্ছে বয়া MM1। এটা অ্যামাজন থেকে এসছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন এটাকে আনবক্সিং করে আপনাদের সামনে তুলে ধরি, আর বক্স কন্টেন্ট কি কি আছে না আছে সবটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই মাইকটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাইক। যারা বিগিনার আছেন বা আমার মতো যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন, একদম প্রথম ইউটিউব বা ফেসবুকে এসছেন, তাদের জন্য এটা খুবই একটা জনপ্রিয় মাইক। তো চলুন দেখুন এর ভেতরে কি কি আছে, চলুন দেখা যাক। আমি তো খুবই এক্সাইটেড, খোলা যাক চলুন তাহলে। এখান থেকে খুলি। সো ফাইনালি এই হচ্ছে মাইক, এটা হচ্ছে বক্স। সো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো প্রোডাক্টটা দেখছি এদিক দিয়ে একটুখানি বেঁকে গেছে বক্সটা। এটাকে ঠিক করে দিই আগে। হ্যাঁ, এবার পুরোপুরি ওকে আছে। তো ফাইনালি হচ্ছে বক্স। এটা হচ্ছে বয়া MM1। তো এটা হচ্ছে শর্ট গান মাইক যাকে বলে, তো ওটাই আমি নিয়েছি। এর ফিচার্স এই আছে, পজ করে আপনারা দেখে নিতে পারেন। খুবই ভালো একটা মাইক। আর এর প্রাইসটা হচ্ছে, যা দেখতে পাচ্ছি প্রিন্টে আছে, 2995 টাকা। কিন্তু এটা এত দাম না। এর অনলাইন প্রাইস আমি যেটা নিয়েছি 1800 টাকা, 1799 টাকা। ডেসক্রিপশনে লিংক দেওয়ার থাকবে, আপনারা দেখতে পারেন। তো চলুন এটাকে ওপেন করা যাক। ও এই হচ্ছে বক্স কন্টেন্ট, আর সাথে আছে এই এই বয়া স্টিকার, এটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ম্যানুয়াল যেটা কেউ পড়ে না। তো এই হচ্ছে ডকুমেন্টস। তো এটাকে আমরা ভেতরে ঢুকিয়ে দিই। এবার আসি মেন মাইকে। বক্স কন্টেন্টের ভেতরে আছে সবার প্রথমে এই মাইক হোল্ডার। সুন্দর একটা মাইক হোল্ডার দিয়েছে। সবচেয়ে ভালো হচ্ছে এর ওয়্যার, খুবই ভালো এই দুটো ওয়্যার। এটা হচ্ছে ক্যামেরা লাগানোর জন্য, DSLR ক্যামেরা লাগানোর জন্য। এইটা হচ্ছে ফোন আর মাইক সাথে অ্যাটাচ করার জন্য ওয়্যার। এটা হচ্ছে সেই কেবল। দেখুন এখানে লেখা রয়েছে এটা হচ্ছে মাইক্রোফোন। এটা এই দিকে মাইক্রোফোনটা লাগবে, আর এই দিকটা লাগবে আপনার স্মার্টফোন। খুবই সুন্দর একটা কেবল। সাথে বয়ার একটা কোয়ালিফাই সার্টিফিকেট, এরকম সুন্দর একটা ব্যাগ দিয়েছে মাইকটাকে রাখার জন্য। আর এই হচ্ছে আমাদের মেন মাইক। তো এটা হচ্ছে শর্টগান মাইক, প্রথমেই বলেছিলাম। এটাকে খোলা যায়। এই হচ্ছে আমাদের মাইক। আর এটা হচ্ছে ড্যাট ক্যাট। এটা অনেক হাওয়া সামনে আসলে এটাকে রোধ করে নিট অ্যান্ড ক্লিন সাউন্ড এটাকে প্রোভাইড করে। কিন্তু এটা ডাইরেকশন মাইক বলে এটাকে। যেই দিকে মুখ থাকবে এটার, সেই দিকেই সাউন্ডটাই ক্যাপচার করবে। আদারওয়াইজ সব এগুলো খুব কম ক্যাপচার করে সাউন্ড। খুবই ভালো একটা মাইক। তো এটা বেসিক্যালি আমি নিয়েছি মেনলি হচ্ছে আমার ক্যামেরার জন্য বেসিক্যালি ক্যামেরার জন্য। সুন্দর একটা ডেড ক্যাট দিয়েছে এরকম। তো এই হচ্ছে বেসিক্যালি বক্স কন্টেন্ট। তো চলুন এটাকে আমরা চেক করে দেখি কিরকম আসছে না আসছে সাউন্ড। তো বন্ধুরা এবার আমরা দেখে নিই, চলুন কিভাবে মোবাইলের ভেতরে আমরা এটাকে অ্যাটাচ করতে পারবো। তো এই হচ্ছে মোবাইলের কেবল, এটা হচ্ছে মাইক্রোফোন। তো আমরা এই জ্যাকটা ঠিক মাইক্রোফোনের দিকে লাগিয়ে দেবো এইভাবে। আর এই আর একটা জ্যাক, যেটা কিনা 3.5 mm জ্যাক, যাদের ফোনে থাকবে তারাই এটা ইউজ করতে পারবেন। আর না হলে টাইপ C একটা হোল্ডার পাওয়া যায়, এরকম কেবিল পাওয়া যায় একটা ছোট্ট, ওটা কনভার্টার, ওটা দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। এখানে আমরা ঢুকিয়ে দিলাম। আর এইবার আমরা এই ক্যামেরাটা চালু করব। তো এখন আমাদের এই মাইকের সাথে এই ফোনের পুরোপুরি ক্যামেরা সেট আপ হয়ে গেল। তো এই হচ্ছে সেট আপটা। তো আপনারা রেকর্ডিং স্টার্ট করে আপনারা শুরু করে দিতে পারেন। আপনাদের যা যা আপনারা বলতে চান, যা যা করতে চান, পুরো একদম রেডি। তো এইভাবেই মোবাইলের সাথে অ্যাটাচ করে নিতে হবে। এর সাউন্ড কোয়ালিটিটা আমরা একটু শুনে নিই। শুরু করে দিতে পারেন আপনাদের যা যা বলার আছে।
যা যা আপনারা বলতে চান, যা যা করতে চান, একদম রেডি। তো এইভাবেই মোবাইলের সাথে অ্যাটাচ করে নিতে হবে। বন্ধুরা, এই মাইকটা কত সুন্দর একটা মাইক, শর্ট গান মাইক, পারচেস করতে পারেন আপনারা নির্দ্বিধায়। তো চলুন এইবার আমরা ক্যামেরায় কি করে সেট আপ করবো সেটা আমরা দেখে নিই। সো ফ্রেন্ডস, এই যে ফুটেজটা আপনারা দেখছেন, এই ফুটেজটা হচ্ছে শুধুমাত্র ক্যামেরার ফুটেজ, মানে অ্যাকচুয়ালি ক্যামেরার ইনবিল্ট মাইক দিয়ে। তো চলুন এবার আমরা বয়া MM1 যেটা আমরা দেখালাম একটু আগে, তো ওটাতে সুইচ করি। তো ফ্রেন্ডস, এইটা হচ্ছে বয়া MM1-এর সাউন্ড কোয়ালিটি। তো যারা শুনছেন আর কি, তারা অবশ্যই জাজ করতে পারছেন কীরকম সাউন্ড কোয়ালিটির এর। আশা করি আপনাদের ভালো লেগেছে এর সাউন্ড কোয়ালিটি। এটা আমি উইন্ড যেটা আছে, উইন্ড ক্যাটটা, সেটা আমি লাগিয়ে রেখেছি। আর একটা জিনিস, তার আগে আমি ফ্যানটা চালাই, ঘরের ফ্যানটা চালাচ্ছি। ফ্যানটা চালিয়ে এবার উইন্ডটা দেওয়া রয়েছে, মানে ডেড ক্যাটটা দেওয়া রয়েছে। তো কীরকম সাউন্ড কোয়ালিটি আসে, আমি ফ্যানের তলায় গিয়ে দাঁড়াই। তো দেখতেই পাচ্ছেন ফ্যান চলছে, আর আমি এরকম কথা বলছি আপনাদের সঙ্গে। তো আপনারা ভালো জাজ করতে পারবেন যে কীরকম এর নয়েজ আসছে বা কিছু। আমি একটু জোরেই কথা বলছি, লাউডলি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন যে এর সাউন্ড কোয়ালিটি অ্যাকচুয়ালি কীরকম। তো চলুন এবার আমরা এই ডেড ক্যাটটা যেটা আছে সেটাকে খুলে সাউন্ডটা শোনাই, কীরকম সাউন্ড কোয়ালিটি। সাউন্ডটা শোনাচ্ছি উইদাউট ডেড ক্যাট। সো এবার পুরোপুরি ফ্যান অফ হয়ে আছে। তো এখন যেই সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা শুধুমাত্র এর মাইক থেকেই আসছে, উইদাউট ডেড ক্যাট। তো এই দিয়ে আপনারা বুঝতে পারছেন যে কীরকম এর সাউন্ড কোয়ালিটি। আমি এডিট করলে বুঝতে পারবো, এখন তো কিছু বুঝতে পারছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর পাশে থাকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আরও আসছি নতুন নতুন ভিডিও নিয়ে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।